হাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি একজনের বাড়িতে বোর্ড সারাই করতে এসেছি। কারেন্টের বোর্ডটি, এই কারেন্টের বোর্ডটি যখনই কারেন্ট দেওয়া হচ্ছে তখন এর ভিতরটা ফায়ার হচ্ছে। ফায়ার হয়ে দেখতে পাচ্ছেন গলে গেছে, কারেন্টের বোর্ডটি গলে গেছে। তো আমি নতুন একটা ওনাদেরকে একটা কারেন্টের এই 3 পিন ফ্ল্যাগ আনতে বলেছিলাম, তো এটা আমি লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি নতুনটা লাগিয়ে দিয়েছি। এবার কারেন্টটা লাইন দিয়ে দেখব এটা ঠিক হয়ে গেছে কিনা। দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে, আমি কারেন্ট দিয়েছি, এই টেস্টারে লাইন জ্বলছে, পুরো ফিট হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, আজকের মতো বাই।